হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আমি সঞ্চারী। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবার চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে। এই চ্যালেঞ্জ ভিডিওটা আমি আগে করেছি, তো আবারও করছি। চ্যালেঞ্জ ভিডিওটা আবার করার জন্য বলেছে, তো বলেছো তোমরা, বলেছো তোমরা। এটা হচ্ছে স্পিড চ্যালেঞ্জ, হকিং সাউন্ড উইথ হকিং সাউন্ড করতে বলেছো তোমরা। তো এইটাই আমি করবো এই ভিডিওটি আজকে। তো নিয়েছি একটা কন্টেনার নিয়েছি। তো তোমরা বলেছো মানে খুব জুম করে করতে, কিন্তু আমার মানে যতটুকু জুম তো হয় না, ওই ক্যামেরাটাকে সামনে নিয়ে যতটুকু নেওয়া মানে সম্ভব আমার পক্ষে পসিবল ততটুকুই নিচ্ছে। আর বেশি তো আমি নিতে পারবো না, মানে বেশিটা নিলে আর কিছুই দেখতেও পাবে না তোমরা। তো চলো ভিডিওটি স্টার্ট করি। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ওকে? মামা পেন কোথায়? আমি একটু বলবো।
তো এখানে আমি স্টপ করে দিচ্ছি ভিডিওটি। আমার মানে খুব বমি পাচ্ছে, কেন বুঝতে পারছি না, কন্টিনিউ করতে পারছি না ভিডিওটি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন টাটা।